কাটা এটা যাই হোক তো আমরা এই যে আমরা একটু দাঁড়ান দেখাই আপনি ভিডিওতে যাবেন কেটা হইলো নাকি হ্যাঁ হ্যাঁ আরে এই যে আমাদের বাচ্চাগুলো যে মমিন সিং বালুগাতে দিয়েছি ওনারা এই যে লাল কিনছি ভাই লজ্জা পাইতেছে এই যে আমাদের বাচ্চাগুলো যাইতেছে উনি এখানে নিতেছিল 77 পিস বাচ্চা যাইতেছে আমাদের মমিন সিং বালুগাতে এই যে ভাই আপনি হ্যাঁ আমার বাচ্চাগুলি কেমন দেখলেন? ভালো, খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। যাক আশা করি সামনে ভবিষ্যৎ আরো আমাদের খামার বাড়াইবেন, তখন বাচ্চা নেবেন আমাদের কাছ থেকে। অবশ্যই যে আমরা দোয়া করি যে আমাদের এই বাচ্চাগুলি আপনারা নিয়ে সফল হন এবং যাবতীয় সহযোগিতা আমাদের কাছে পাবেন। পরবর্তীতে বাচ্চা বিক্রি করার ক্ষেত্রেও আমাদের কাছে সাপোর্ট পাবেন। জি ইনশাআল্লাহ। তো ভালো থাকেন। ওকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই যে বাচ্চাগুলি যেতে ওনারা ময়মনসিংহ থেকে গাড়ি নিয়ে আসছে, এই গাড়ি দিয়েই ওনারা এগুলি নিয়ে যাবে। তো ময়মনসিংহ ভালোতে তারা প্রাথমিক পর্যায়ে আমাদের কাছে 77টা বাচ্চা নিতেছে। পরবর্তীতে ওনারা বিশাল বড় বাণিজ্যিকভাবে প্রায় 400-500 মুরগির সেট রেডি করে পরে আমাদের কাছ থেকে পরবর্তীতে আরও বাচ্চা নিবে। তো হচ্ছে আমাদের এগুলো নিতেছে। যে দেখেন সবাই এই যে কার্টুন করে সবগুলো বাচ্চা নিতেছে। এগুলা তাদের গাড়ি আছে, গাড়িতে করে নিয়ে যাবে। যেটা হচ্ছে আমাদের খামারের রাস্তা। আমরা এই যে গাড়িতে যাচ্ছি, যে গাড়িতে বাচ্চাগুলি যাবে। কীভাবে আমরা গাড়িতে এগুলা প্যাকেটজাত করে বাচ্চাগুলো আমরা বিভিন্ন প্রান্তে পাঠাই, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি একবার। এই যে গাড়িতে করে সবগুলো যাবে। যাই হোক, সবাই তো ভালো থাকেন। আল্লাহ হাফেজ।